হলে তোমার সুখে দুঃখে চিরদিন কাছাকাছি থাকবো। আমি মরে যাব সেই দিন, আমি মরে যাব সেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন। বন্ধু ওর কোনো দোষ নেই, সব দোষ যে আমার। তাই শাস্তি যদি দিতে হয় আমাকে দাও, তবু ওকে ক্ষমা করে দাও। ওকে ক্ষমা করে দাও, ওকে ক্ষমা করে দাও। আগে আমার ভুল হয়ে গেছে হুজুর। ও তাই করছি হুজুর। ওকে ক্ষমা করে দাও, ওকে। না না না, আমি যাবো না। তাই করছি হুজুর। হাতে তোরি পাহাড়ে পরি গো বলি যে আব না রে
কাকা গো বন্দি করলেন মুরে বিনা দোষ কেন আজি গো বন্দি করলেন মুরে কাকা গো বন্দি করলেন মুরে তাই নিয়ে যাচ্ছে হুজুর চলবে না কাজল ময়না কাজল ময়না না বাবজান বাবজান আমি হাতে ধরছি আমি আপনার পায়ে পড়ছি আমার কাজলকে ছেড়ে দাও আমার কাজলকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি না আমি আমি আবার যে শুনে আমাকে লাগছে পিতা এত পাষাণ তুমি কেমন করে হলে তাই আমাকে আমাকে আর আর আমার কাজলকে কিছু বলবে না চলে না না শোনেন শোনেন হে পিতা গো ও পিতা বলি যে নারী গো পিতা বলি যে নারী গো শুনেন শোনেন প্রাণের পিতা অপরাধ পায়া আপনি গো ওহ পিতা মহারিলে মহাদের গো পিতা মহারিলে দেহে গো শোনেন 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 পিতা গো বন্ধুরে না পাইলে আমি গো ও পিতা মরিব যে হাতি গো পিতা মরিব এই হাতি গো শোনেন শোনেন প্রাণের পিতা কাজল কাজল বাবজান সেই সুযোগ তোমাকেও দেওয়া হবে না তবে সে না তবে তবে তাহলে আমার নিজের হাতে আমার কাজলকে আমি মুক্ত করে দেব তোমাকেও দেওয়া হবে না তুই দেখা আদেশ করুন হুজুর সেই শয়তানকে তাই করছি হুজুর কাজল কাজল না একই করতে বলছিলাম হুজুর। না না পিতা পিতা আমার কাজল না আমার কাজল পিতা পিতা না কি হুজুর
দুঃখ করো না ময়না, মনে রেখো আজ আমি নিজের হাতে প্রেমের শিকলে তোমাদের দুজনকে বেঁধে দিলাম। এসো আমার সাথে, চলে এসো। করতে হবে এই ছোট লোক খদমালিকে যেভাবে হোক, আর এসকারপে আর ছেলে পিছনে লেগে দিয়েছে, যেভাবে হোক তাকে আমি চরম শাস্তি দেব। ওগো দয়াল, ওগো দয়াল, হে জীবন যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না, তুমি আমাকে মুক্তি দাও দয়াল, তুমি আমাকে মুক্তি দাও। ভিদি খোলবে নাই কালি, আমারে পুরা কপালে কি লেখা ছিল রে, খোলমে কি নাই কালি রে ভিদি, খোলবে নাই কালি, আমারে পুরা কপালে কি লেখা ছিল রে, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন চরে তুমি সর্বমহতে জানি, ভক্তের অধীন আচরে তুমি সর্বমহতে জানি, তবে কেন আমার ভাগে এতই দুঃখ দিলি রে, খোলবে কি নাই কালি রে ভিদি, আমি রে যাই ছিলে না কেউ আমার, যেদিকেতে আমি রে যাই কেউ রে না পাই, সঙ্গের সাথী ছিল যারা সবাই গেছে চারি রে, কলবে কি নাই কালি রে ভিদি, আমি রে যাই ছিলে না কেউ আমার, যেদিকেতে আমি রে যাই ছিলে না কেউ আমার,
আর কত দুঃখ দেবে দয়াল আমার, আর কত দুঃখ দেবে তুমি। এই শাস্তি সত্যিকার হই হবে না, শাস্তি তো দেন ভোগ করতেই হবে। সেনাপতি কাকা, আবার আবার আপনি আমাকে চাবুক মারতে এসেছেন। আর শুধু তোকে ছাড়তে হবে, আর আগামীকাল তোকে দিতে হবে। তাই করুন সেনাপতি কাকা, তাই করুন, তবু এই জীবন যন্ত্রণা থেকে আমি মুক্ত পাবো কাকা। ওই চাবুকের গা সহ্য কর। আহ! আহ! এবার বন্ধ করুন সেনাপতি কাকা, আপনার চাবুকের আঘাত আমি যে আর সইতে পারছি না। সে তো হবে। আহ! আহ! খুদিরে কন্যা সঙ্গে প্রেম। আহ! শুনেন শুনেন ওহের কাকা, এই অবাকার কথা। শুনেন শুনেন ওহে কাকা, এই অবাকার কথা। এমনি ভাবে মনে চাবু প্রাণে লাগে, বেতা গো কাকা প্রাণে লাগে বেতা। এমনি ভাবে মনে চাবু প্রাণে লাগে, বেতা গো কাকা প্রাণে লাগে বেতা। হাতে ধরি পায়ে পরি বলি যে আপনার, হাতে ধরি পায়ে পরি বলি যে আপনার। দয়া করে দেন গো মুক্তি এই অবাগা, আরে গো কাকা এই অবাগা রে। ভক্তি গরিকিনকার হাত থেকে তোকে রক্ষা করতে কেউ আসবে না। কে তুই? তোর দশা কালিখা। হ্যাঁ কালিখা, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে স্থান ত্যাগ করে চলে যা, নইলে আমার হাতের পিস্তলে গুলি খানা গর্জে উঠবে তোর মাথার উপর। মানে তুমি আমাকে হত্যা করবে? প্রয়োজন হলে আমি তাই করব, কারণ তোদের কারণে এমনি ভাবে নিরহ মানুষকে ধরে এনে মেরেছি চাবুকের পর চাবুক, আর আমি নীরবে সহ্য করব, তা কখনো হতে পারে না। মরতে হয় মরবো, তবু তোদের মতো শয়তানকে বুঝে দিব গরিব দুঃখীর শাস্তি। কালিকা হুঁশিয়ার শয়তান, মৃত্যুর জন্য তুই প্রস্তুত হ। আমি চলে যাচ্ছি কালিকা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি কালিকা।
কে তুমি ভাই? তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই। অনেক যুদ্ধ করে কারাগার ভেঙে আমি এই প্রাসাদে প্রবেশ করেছি তোমাদেরকে মুক্তি করার জন্য। এবারে এসো আমার সাথে ভাই। তাই চলো তারেক ভাই, তাই চলো। শোনো ভাই, ময়নাকে আমি প্রাসাদের বাইরে রেখে এসেছি। হ্যাঁ, ময়না কোথায় তারেক ভাই? প্রাসাদের বাইরে রেখে এসেছি। তাহলে আমাকে তুমি ময়নাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাবে, যেখানে থাকবে না গরিব দুঃখের হিংসা, যেখানে থাকবে না বড় লোকের ভালোবাসা, সেখানে তুমি চলে যাবে। চলো তারেক ভাই, তাই চলো, তাই চলো ভাই। এই আজি বুঝি পৌনি বার্তা হইব না। এ বেলাতে অনেক হয়ে গেল রে ভাই। এই এখন পর্যন্ত কোনো হালাই তো আইলো না রে। আইবো রে লালু ভাই, আইবো আইবো, আল্লাহ দিলে কতক্ষণ। আর আইছে এই কপাল মন্দ হইলে এমনই হয়। আজ কালি হাতে বাড়ি গেলে বাড়ি যাইলে যাটা ছাড়া আর কিছু হইব না। আরে শালা, এ বউয়ের হাতে চাটার বাড়ি খাওয়া তো, কিন্তু যখন বউ এ চাটা লই আইব এই তখন কি হইব রে? আরে ভাই লালু, ওই দেখ কোন শালা জানি মাইয়া নিয়ে আইতাছে একটা। আইতাছে রে, আইতাছে, আইতাছে রে। ও আইতাছে। এই তাহলে কি মাইয়াটা রে বাগায় লই আইতাছে? এই লয় কাম করি, এটারে পার করুম না। তাহলে তো কপালে ভাত দিবে না রে। ও মাঝি রে, পার করো হে করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটের মাঝি ভালো রে। তোমরা যদি পারে না করু রে, ও মাঝি কেমনে হব পার রে ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা আমার ধর্মের ভাইও রে, ও মাঝি ধর্মের কাজে কর রে ঘাটের মাঝি ভাইও। মাঝি ভাই, আমাদের একটু অপরে পার করে দাও না মাঝি ভাই। এই আগে কই মাইয়াটা তোমার কি হয়? ও খোদা, এখন আমি কি বলবো? আরে কি হলো কও না কে? এই সত্য কথা না কও তাহলে তোমারে পার করুম না। মানে ও মানে ও আমার মানে ও আমার এ আমার স্বামী। ও স্বামী। এই কিন্তু তোমার চেহারার সাথে তো চেহারা ম্যাচিং করছে না। না
তোমাদের পার করুন দেব না। মাঝি ভাই, মাঝি ভাই, আমরা যে সত্যি বলছি, হে যে আমার স্বামী। বিশ্বাস করো মাঝি ভাই, ও আমার স্ত্রী। এইবারও মিথ্যা কইল। মাঝি ভাই, ও যদি স্বামীর আর স্ত্রী হইতো তাহলে দুজনের একটা মিল থাকতো। মাঝি ভাই, একটু কথা বলবো? ও হলো আমার একই নিরেট বাপের সন্তান। আচ্ছা, তাহলে নিশ্চয়ই আপনার বউয়ের গাড়ির রং নাকি খুব কুচকুচে কালো, তাই না? এইটা রে কয়ো না রে বোন, এইটা কয়ো না, এইটা যে আমার এই বিরিতের বউ। আমরাও তাই মাঝি ভাই। মাঝি ভাই, এবার আমাদের পার করে দাও। তাই দিচ্ছি। এই শালা কালো, এই নৌকায় চল। হ্যালো হ্যালো হ্যালো, ধরে না তো? জীবাইয়া রে
ও বাবু হ্যাঁ বলো মাঝি ভাই। তোমার মনে বুঝি খুব কষ্ট গো বাবু। ভাই রে, আমাদের মনে যে কষ্ট, তোমার কষ্ট দেখা মাঝি ভাই। আমার বুকটা বেশ ফাটিয়া ছিল গেছে গো বাবু। মাঝি ভাই আর কি পারে চলে যাচ্ছে মাঝি ভাই? হ্যাঁ বাবু, আল্লাহ আল্লাহ টাকা দেন। একি আমাদের কাছে তো কোনো টাকা ও নেই। আমার বকশিশ দেন। মাঝি ভাই, আমার হাতের এই আংটিখানা অনেক মূল্যবান, তোমরা রাজার বাড়িতে বিক্রি করলে অনেক টাকা পাবে। এই নাও। এ কালো, চলো বন্ধু। আমার আর চিন্তা নাই রে, এবার নেমে এসে বাড়ি গিয়া বিয়া করম দুই দিয়া। আচ্ছা, ডালো,